शेषव स्थान हेर हमी द्रोण भकत संगी तेल गौरामार देश स्थान करल भ्रमण रंगे रंगे मान रंगे रंगे मान आनंद सरकार भावे आनंद सरकार महाप्रभु जे स्थान गेखने किसुई ना था पूज्यपाद गोविंद महाराज साथ 84 क्रस गजमंडल द्वारा परिक्रमा कर गोविंद महाराज कौन मठे घाट नहीं किच्छु नहीं ये 84 क्रस गजमंडल परिक्रमा है ना जरा हेटे परिक्रमा कर मठे घाटे किच्छु नहीं महाराज जातन करते प्रणाम करें ना से महाप्रभु गेन ये जरा गौरमंडल परिक्रमा कर नवदीप धाम परिक्रमा जरा गौरमंडल परिक्रमा कर तो देखें मैंने किच्छू ना एरक काक उड़े बेड़ा पाखी उड़े बेड़ा गाचर तलाय महाराज जातन करते गौरमंडल परिक्रमा क्योंकि साधारण मानुष के नहीं जाए कौन जगह नहीं चले आस गाचपाला कि मंदिर नहीं किस ना साधारण मानुष से जाए ना भक्तरा जाए गौरमंडल परिक्रमा तो एखने एक तो महत्व आई द्वित कथा हे हमारा जे स्थान आसब आज के आरम्भ से समस्त स्थान महाप्रभु गेस चैतन्य महाप्रभु यदि चैतन्य महाप्रभु इस स्थान ना आसतें तेल आम क्योंकि आसतम आसम जगते बहुत जगह रही है अनेक घोरार जगह रही है जेखने अने जाए अनेक भीड़ है जेमन दीघा सबाई जाए ना नहीं चैतन्य महाप्रभु जाए को भक्त ओखान जाए ना से चैतन्य महाप्रभु जेतें तेल अवश्य समस्त भक्त ओखान जित साधारण मानुष बोलें महिला फेल जगह तो सकाल बेला देखें अनेक काक भर्ती थे तो हाँस जाए ना अन्न्य भलो पाखिरा सेखने जाए ना सरकम महिला फेल जगह तो अनेक आकर मतन अनेक मानुष आ का करे नोरा खाए तो नोरा तो सुरु खाए क्योंकि सब जगह काकर उदाहरण दिया जगह काक महिला मध्य दिखे आमिष्टे खाए एम पचास वा जो खराब जिन खाए ना सुर तो सब किच खाए अथच आमिष खाए ना सुअर समस्त महिला खाए क्योंकि आमिष खाए ना किंतु अपनर का समस्त महिला देखो पचास वा माछ मांस टुकड़ो जगह पड़े जाए सेगल खुद से बोला है काक चुनते बहु स्थान बहु साधारण मानक घूरते जाए से भक्तरा पसंद कराना जाए हमार चैतन्य महाप्रभु कीर्तन करते करते ओखान पुरी थी जो बड़ोलें भद्राचलम हुए नृसिंहाचलम हुए ओदि के मल्लिकार्जुन हुए कूर्म कूर्मांचल पर्वत है कूर्मांचल वाटे कूर्मांचल पर्वत हुए जख महाप्रभु ये स्थान ढुकलें गोदावरी से स्नान करलें गोदावरी नदी तीर एखे आसलें आसार पर महाप्रभु निजे देखल कि अहल्या देवी मुक्तर स्थान गौतम ऋषि तपस्या स्थान ये तो आंतु महाप्रभु देखल कि महाप्रभु की करलें धारे सोजा रास्ते चले गल कल एखान महाप्रभु सजा गलें कांचीपुरम महाप्रभु जे रास्ता दिए गेलें आज ये रास्ता दिए फिर हमार टूरटा ठीक से ही रकम रास्ते हट ठीक है महाप्रभु एखान गलें कांचीपुरम चेन्नई से क्योंकि अनेक सी बीच आनेक लोक जाए चेन्नई बड़ स्थान सी बीच जगह से प्राचीन मंदिर नहीं चेन्नई सबाई जाए घूरते जाए साधारण मानुष जाए अनेक खावा दावा आज बड़ो बड़ो होटेल आज फाइव स्टार होटेल आखिर खावा दावा किंतु महाप्रभु यही पद दिए महाप्रभु गलें कांचीपुरम से मीनाक्षी देवी मंदिर है कामाक्षी देवी मंदिर और कामाक्षी देवी का श्री हरिशंकर नामे भगवान विष्णु मंदिर आखान दर्शन कर महाप्रभु श्रीरंगमे गलें पंडितरि जो महाप्रभु गेन चैतन्य महाप्रभु पंडितरि श्रीरंगमे गलें
শ্রী রঙ্গনাথ দর্শন করে আরতি দর্শন করার সময় শ্রী বেঙ্কট ভট্ট গোস্বামী আরতি করছিলেন, মহাপ্রভু সেখানে নৃত্য করতে করতে গেলেন। আর বেঙ্কট ভট্ট গোস্বামী দেখছেন যে শ্রী রঙ্গনাথ দেব কখনো বাইরে নৃত্য করছেন, কখনো বসে আছেন, কখন বাইরে যে পুরুষটি নৃত্য করছে কখন তিনি ভিতরে বসে আছেন, বাইরে নৃত্য করছে, অভাব হয়ে গেলেন আরতি করছেন, হঠাৎ করে এরকম হচ্ছে কেন? বাইরের দিকে তাকালেন যে একজন সন্ন্যাসী নৃত্য করছেন, অল্প বয়সের সন্ন্যাসী। আরতি শেষ হলো, আরতি দিলেন, বলেন বাবা কোথা থেকে এসছেন? না আমি নদীয়ার নিমাই, সন্ন্যাস গ্রহণ করে নাম কী হয়েছে? শ্রীকৃষ্ণ চৈতন্য। বলে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি নতুন নতুন সন্ন্যাস নিয়েছেন, মনে হচ্ছে এক দুবছর হয়েছে, সেরকম দেখে তো অভিজ্ঞ ব্যক্তিরা বুঝতে পারে। বলেন হ্যাঁ আপনি ঠিকই বলছেন, না মনে হচ্ছে চতুর্মাস তো আরম্ভ হয়ে গেছে, গুরু পূর্ণিমা থেকে চতুর্মাস ব্রত আরম্ভ হয়, সেই দিনে ছিল গুরু পূর্ণিমা, মহাপ্রভু এই চতুর্মাসের সময় এসেছিলেন, জ্যৈষ্ঠ মাসে বেরিয়েছিলেন, গুরু পূর্ণিমার সময় এখানে পৌঁছেছিলেন, ঠিক আছে? গুরু পূর্ণিমার সময় তিনি উপস্থিত হয়েছেন কোথায়? শ্রী রঙ্গনাথ, কাবেরী নদীতে স্নান করে রঙ্গনাথ দেবকে দর্শন করছেন, সেখানে ওনার সাথে পরিচয় হয়। উনি বলেন তাহলে সন্ন্যাসের নিয়ম নাকি শুনেছি, আমরা নেই তো গৃহস্থ, আমি জানি সন্ন্যাসীরা চতুর্মাসের ব্রত খুব সুন্দরভাবে করেন, তো আপনার মতন সন্ন্যাসীকে দর্শন পেয়েছি, যাক আমার অসৌভাগ্য, আপনি আমাদের বাড়িতেই অবস্থান করে প্রতিদিন রঙ্গনাথের দর্শন করুন, চতুর্মাসের ব্রত এখানে পালন করুন। তো মহাপ্রভু বলেন ঠিক আছে, মহাপ্রভু সেখানে চতুর্মাসের ব্রত পালন করলেন। চতুর্মাসের ব্রত পালন করার মধ্যে ওই বেঙ্কট ভট্ট গোস্বামীর পুত্রের নাম হচ্ছে গোপাল ভট্ট, বয়স মাত্র 10 বর্ষ, দেখতে এই প্রদুম্ন অপেক্ষাও কালো ছিল, এখানকার লোকগুলো বেশি কালো দেখতে পাবে, কালো ছিল। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে বেঙ্কট ভট্ট গোস্বামী বললেন এই নতুন সন্ন্যাসী আমাদের ঘরে সন্ন্যাসী এসছেন, তীর্থ পর্যটক কর্মকারী সন্ন্যাসী, সন্ন্যাসী তো অনেক থাকে, তীর্থ পর্যটনকারী নবীন সন্ন্যাসী এসেছেন, চরণ ধৌত করে পা ধুয়ে দাও। তো গৃহস্থ ভক্তরা তারা পা ধুয়ে দিলেন, দিয়ে বললেন চরণামি তো পান করতে হয়, ঠিক আছে? সবাই এক চামচ নিয়ে আঙ্গুলে নিয়ে পান করলেন, তারপর ওই গোপাল ভট্টকে বলেন এই জলটা নিয়ে নদীতে ফেলে দিয়ে আসবে, কী করবে সেই জলটা, না খাবে না কোথায় বাড়ি ফেলতে পারে, নদীতে দিয়ে আসবে। গোপাল ভট্ট রাস্তায় যেতে যেতে মনে করছে যে চরণামি তো যদি পান করতে হয় সবাই একটু করে ফেলে, আমার জল পিপাসে লেগেছে, সে কী করলো সে জলটা না পেলে, চরণামিটি যখন পান করতে হয় সব ঘটে ঘটে করে খেলল, সেখানে গিয়ে চরণামিটি তো পান করলো, কাবেরী নদীতে গিয়ে থালাটা ধুয়ে স্নান টান করে বাড়িতে এসে পৌঁছেছে, পুরো শক্ত গোড়া হয়ে গেছে। গোপাল ভট্ট গোস্বামী সম্পূর্ণ সাদা বর্ণ একদম হয়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভুর মতন গৌরবর্ণ হয়ে গেছে, কালো থেকে গোড়া হয়ে গেছেন, অদ্ভুত আশ্চর্য দেখে এর ব্যাপার কী হলো হঠাৎ করে, এরা ভাবছে কী হলো ব্যাপারটা। তখন উনি বললেন আমি চরণামি তো যা পান করেছি আর তো কিছু করি নাই, এখানকার এরিয়াতে নাম হয়ে গেল চৈতন্য মহাপ্রভুর, যে চরণামি তো পান করে গোপাল ভট্ট কালো থেকে সাদা হয়ে গেছে, মহান পুরুষ, এখানকার মানুষ জানত না চৈতন্য মহাপ্রভুকে, তো মহাপ্রভুর বিশাল নাম হয়ে গেলো। তো সবাই প্রতিদিন দর্শন করতে আসলে, আর মহাপ্রভু 4 মাস এখানে হরিনাম সংকীর্তন প্রচার করলেন, অনেককে নাম দীক্ষা প্রদান করলেন, অনেককে বৈষ্ণব করালেন, ঠিক আছে? সেখানে গোপাল ভট্ট মহাপ্রভুর নবদ্বীপ বিহারী রূপ দর্শন করতে চাইলেন, নেই নৌমে গৌর সুন্দর হরদম সমার এইরকম, তিনি নবদ্বীপ বিহারী দর্শন করলেন। মহাপ্রভু ছোটোবেলায় কীভাবে নবদ্বীপে পরিক্রমা করছিলেন সে সমস্ত দর্শন করলেন মহাপ্রভুর কৃপায়, এবং মহাপ্রভুকে ভগবান বলে জানতে পেরে, রাধাকৃষ্ণের মিলিত তুমি জানতে পেরে গোপাল ভট্ট সেই 10 বছর বয়সে বলেন আমি বাড়ি ছেড়ে আপনার সাথে চলে যাব। মহাপ্রভু বলেন না শিক্ষার দরকার আছে, আমি এখন তীর্থ পর্যটন করতে আছি, তোমাকে নিয়ে কোথায় ঘুরবো, তুমি পিতার আদেশে তুমি এখানে পড়াশোনা করো কিন্তু বিবাহ করবে না, তোমার যখন 22 বছর বয়স হবে তুমি বৃন্দাবনে যাবে, বৃন্দাবনে আমার কিছু আদেশ আছে, তুমি সেখানে তোমার অনেক কাজ রয়েছে, ঠিক আছে? আর বেঙ্কট ভট্টকে ডেকে বলেন সোনা তোমার 4 পুত্র, তুমি 3 জনকে নিয়ে সংসার করা কোনো আপত্তি নাই, কিন্তু তোমার এই পুত্রকে জবরদস্তি সংসার করাবে না, এ আমার। বেঙ্কট ভট্ট গোস্বামী তাই পালন করলেন, আর সেখান থেকে গোপাল ভট্ট গোস্বামী যখন 12 বর্ষ থাকলেন পড়াশোনা করলেন, তারপরে বৃন্দাবনে গিয়ে কী হলো পরে কথা পরে বলবো। রাধে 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 রাধে।
চৈতন্য মহাপ্রভু কি জয়। চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু সেখান থেকে বিদায় নিয়ে চার চতুর্মাস ব্রত করে সেখানকার, সেই জন্য চৈতন্য মহাপ্রভুকে বহু সম্মান। হয়তো ভাষা বুঝতে পারে না, হিন্দি বলতে পারে না, এখানকার ভাষা হিসাবে এরা বলছে, কিন্তু চৈতন্য মহাপ্রভুকে বিশাল সম্মান করে। আর বিশেষ করে এই তিলকধারীদেরকে দেখলেই বিশাল সম্মান, চৈতন্য মহাপ্রভুর লোক এসছে এরা, এই জন্য বিশাল সম্মান। যাই হোক, তারপরে মহাপ্রভু ওখান থেকে দর্শন করতে গেলেন রামেশ্বরম। কোথায় গেলেন? রামেশ্বরম। রামেশ্বরম সমস্ত ঘটনা শ্রবণ করলেন, শ্রবণ করার পরে সেখান থেকে দর্শন করলেন, তার মহাত্ম কথা আমরা না রামেশ্বরম শ্রবণ করবো। এখান থেকে রামেশ্বরম থেকে তিনি মাদুরাই গেলেন, মাদুরাইতে মীনাক্ষী দেবীর মন্দির, ঘাট উঁচু করে মন্দির তাকা যাবে, এত উঁচু মন্দির, ঠিক আছে, সেটাও শক্তিপীঠ। যেমন আসামে কামাক্ষী দেবী, কালীঘাটে কালী, সেরকম এখানে মীনাক্ষী দেবী, কামাক্ষী দেবী। মাদুরাইতে দর্শন করে মহাপ্রভু গেলেন কন্যাকুমারী, কন্যাকুমারীতে দুর্গা দেবীর কটা ফেলে, দুর্গার কটা ফেলে দুটি, কে কে গণেশারা কাটছে, মেয়ে কজন? দুটি, দুজন, কে কে? রক্তেশ্বর। সত্য কথা এইটা আমরা জানি, জানি শুনেছি, কিন্তু দুর্গা দেবীর বিবাহই হয়নি, ঠিক আছে, দুর্গা দেবীর বিবাহ হয়নি। সেই জন্য দুর্গা দেবীর, যেমন ভগবান কৃষ্ণের আজীবন বয়স হচ্ছে কত? 15 বছর। রাধারানীর আজীবন বয়স কত বছর? 14 বছর। সেরকম দুর্গা মায়ের আজীবন বয়স হচ্ছে 9 বছর। এই জন্য দুর্গা মার বিবাহ হয়নি, দুর্গা মা নিজে কুঁয়ারী বলে দশমীর দিনে কুঁয়ারী পূজার ব্যবস্থা আছে, ঠিক আছে। হয়তো আপনারা জানেন না, সেখানে সমস্ত দেবাদেবীকে পূজন করা হচ্ছে, কিন্তু দুর্গা দেবীর বিবাহ হয় না, ঠিক আছে। সেই জন্য ওনার নামই হচ্ছে কন্যাকুমারী। দুর্গা দেবী মহিষাসুরকে বধ করে, উনি ভক্ত ছিল, শিবের ভক্ত ছিল, তপস্যা করল, ব্রহ্মা তপস্যা করল, তপস্যা করে বর চাইল অমর বর, বললেন আমাদের তো হাতে তো অমর বর নাই, বলে ঠিক আছে, এই জগতে হিরণ্যকশিপু তো কত কিছু বর চেয়ে মরে গেছিল, তা আমি হিরণ্যকশিপুর মতন বোকা নই, আমি এমন বর চাইব যেন কেউ মারতে পারবে, সেরকম বুদ্ধি খাটাল, সেরকম বুদ্ধি খাটালো। কী বুদ্ধি খাটালো? যে কুমারী কন্যা যাদের কাছে তুচ্ছ বলে মনে করে, কেননা স্বর্গের অপ্সরা পর্যন্ত ইন্দ্রের পত্নীকে পর্যন্ত হরণ করেছিল, গিয়ে জোর জবরদস্ত ব্রহ্মার পত্নীকেও গিয়ে জবরদস্ত তুলে নিয়ে চলেছিল, তার কাছে কোনো মেয়েরা টিকতেই পারবে না, দেবতা তো টিকতেই পারে না, বললো কোনো কুমারী কন্যা আমাকে মারার উদ্দেশ্যে যদি আমার সামনে উলঙ্গ হয়ে তার জনি দেখায় তবে আমি মরব, কে পারবে? কেউ এই কাজ করতে যাবে কি? কেউ যাবে না। স্বয়ং সেই জন্য ভগবান নিজে অমৃত বন্টনের সময় যেমন মোহিনী রূপ ধারণ করেছিলেন, ভগবান বিষ্ণুই মোহিনী রূপ ধারণ করলেন, সেরকম ভগবান নিজেই দুর্গা দেবীর রূপ ধারণ করেছিলেন। সেই জন্য দুর্গা ভগবানের স্ত্রী হিসাবে জন্মগ্রহণ করে না, দুর্গা শিবেরও স্ত্রী না, দুর্গা হচ্ছেন কৃষ্ণের বোন রূপে চারিদিকে জগতে বিখ্যাত। নন্দবাবার ঘরে কে জন্মগ্রহণ করেছিল? দুর্গা দেবী তো জন্মগ্রহণ করে কোথায় আছেন? নামই ওনার বৈষ্ণবী দেবী, আপনারা বলি প্রদান করছেন দুর্গা মায়ের সামনে, ওনার নামই বৈষ্ণবী দেবী, কাশ্মীরে গিয়ে থাকলেন বৈষ্ণবী দেবী। ওটা কোনো শক্তিপীঠ নয়, কোনো অঙ্গ পড়ি নাই সতী দেবী, ওখানে নন্দবাবার ঘরে যে কন্যা জন্মগ্রহণ করেছিলেন সেই কন্যাই ওখানে কাশ্মীরে গিয়ে অবস্থান করলেন, নাম হয়ে গেল বৈষ্ণবী দেবী, ইনি বৈষ্ণব, ইনি বৈষ্ণবী। এবং স্বয়ং দুর্গা দেবী মহিষাসুরকে এই প্রকার রূপ দর্শন করিয়ে বধ করার পরে তিনি ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য তপস্যা করতে লাগলেন কন্যাকুমারী দিকে, ঠিক আছে, নাম পড়ে গেল কন্যাকুমারী, কুমারী কন্যা বিবাহ হচ্ছে না। আর ভগবান বিষ্ণু বলেন স্বয়ং আমি অবতীর্ণ হইতে আমার শক্তি ধরে আমি তাকে বিবাহ করবো কী করে? এই জন্য ওনার তপস্যা পূর্ণ হবার আগেই ভগবান কী করলেন, দেবর্ষি নারদকে প্রেরণ করলেন, যাও তুমি শিবকে বলো, শিবই বিবাহ করতে পারবে। তো শিব
কন্যাকুমারীকে বিবাহ করার জন্য যেহেতু বিষ্ণুর আজ্ঞা পেয়ে গেছেন, বিষ্ণুর আজ্ঞা পেয়ে গেছেন যে আমি বিবাহ করব, শিব খুব আনন্দ সহকারে বর সেজে আসলেন। এই কথা দেবর্ষি নারদ সেখানে আরেকজন শঙ্কাসুর বলেছিল, তাকে গিয়ে বললেন, আরে এত সুন্দর কুমারী কন্যা সেখানে রয়েছে, তোমার মতন বিবাহের উপযোগী, তোমার পাওয়ার বস্তুকে অন্য কেউ নিয়ে চলে যাবে, একে শোভা পায়, তুমি যাও। বলে কী করতে হবে? বলে শিব আসছে বিবাহ করতে, তুমি তার আগে গিয়ে পৌঁছে। এবার দুজনের মধ্যে দেখা হয়ে গেলো, সেও সেজে আসছে কন্যা কুমারীকে বিবাহ করার জন্য, ইনিও যাচ্ছেন কুমারীকে বিবাহ করার জন্য। দুজনের মধ্যে লাগলো এখন চক্কর, দুজনের মধ্যে যুদ্ধ লাগলো, শঙ্কাসুরের বধ হয়ে গেল। শিব যখন বর বেশ সেজে এসেছেন বিবাহ করার জন্য, সেই সময় যদি যুদ্ধ মারামারি হয়েছে, রেগে তিনি বললেন, ওর এই বিবাহই করবো না, এই বিবাহই করবো না। সেই জন্য তিনি সেখানে যন্দেশ্বর নামক শিবরূপে অবস্থান করলেন। আমরা সেখানে যাবো, কেরালাতে আছেন, ঠিক আছে, যন্দেশ্বর মহাদেব মহান বিশাল মন্দির। তারপরে এই যে কুমারী কন্যা বিষ্ণুর আজ্ঞায় শিবকে, মানে বিষ্ণুকে তো পেলাম না, শিবকে পেতাম, শিবও এরকম চলে গেল, বলে আর বিবাহই করবো না। জন্ম জন্মান্তরে ধরে তিনি কুমারী হয়ে থাকলেন, নাম হয়ে গেল কুমারী কন্যা কুমারী, বুঝে গেল। সেই জন্য দুর্গাপূজার দুর্গাপূজাতে আপনাকে কুমারী কন্যাকে পুজো করতে, কেন দুর্গা স্বয়ং কুমারী কন্যা রূপে বিরাজমান সমস্ত জগতে। জগতে কুমারী কন্যা মানে কি? কুমারী কন্যা মানে কি বুঝেন? যাদের বিবাহ হয়নি তাদেরকে কুমারী কন্যা বলা হয়েছে না, যাদের, হ্যাঁ ওইরকম না, 10 বছর নিতে না, 10 বছরও এখন রীতিমতি হয়ে যায়, যারা রীতিমতি হয়নি সেরকম কন্যাকে কুমারী কন্যা বলা হয়, ঠিক আছে, 9 বছরের নিচে, হ্যাঁ 9 বছরের নিচে, হ্যাঁ। তো সেখানে অবস্থান করলেন মহাপ্রভু, সেখানে দর্শন করে অনন্ত পদ্মনাথ, যেখান থেকে ভগবান শয়ন করলে আমাদের শয়ন একাদশী থেকে চাতুর্মাসে ব্রত আরম্ভ হয়, ওই শয়ন একাদশী যখন ভগবান নারায়ণ যেখানে শয়ন করেছেন সেই জায়গায় মহাপ্রভু দর্শন করে সেখান থেকে কর্ণাটক দিয়ে মহারাষ্ট্রতে গেলেন, মহারাষ্ট্র থেকে কোল্লাপুর হয়ে গুজরাটের দ্বারকা দর্শন করে আবার এই পথে ফিরলেন, না কাক কিচ্ছু একটা ছাড়লাম, কন্যা নয় ওনার, মাত্র 2 পুত্র, তাও নিজের পুত্র নয়, ঠিক আছে, ওই বিষয়ে পরে বলবো, কন্যাকুমারীতে গেলে বলে দেবো, ঠিক আছে। পার্বতীর 2 পুত্র, পার্বতী তো না, পর্বতের কন্যা বলে পার্বতী বলে, ওনার নাম হচ্ছে উমা, ঠিক আছে, হ্যাঁ। তো উমাদেবের 2 যে পুত্র, এক গণেশকে তৈরি করেছেন মাটি থেকে তৈরি করে, ওনার শরীরের হলুদ লাগিয়েছিলেন সেগুলো ঝাড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে তৈরি করে দ্বাররক্ষী রূপে তৈরি করেছেন, সেজন্য পুত্র সম্বোধন করেন, নিজের পুত্র নয়, গর্ভধারিণী পুত্র নয়। আর যে কার্তিকেয় উমাদেবীর সঙ্গে সঙ্গ করার সময় ওই আপনার ইয়ে এসে ভঙ্গ করে দিল, দেবতারা এসে এতদিন ধরে উমার সঙ্গে ভগবান শিব সঙ্গ করছেন আর পুত্র উৎপন্ন হচ্ছে না, তার কেসারে বধ হচ্ছে না, সেই জন্য তারা এসে সেই সঙ্গটাকে ভঙ্গ করে দিলেন। যখন ভঙ্গ করে দিলেন শিবের বীর্য স্খলিত হলো, সেই বীর্য থেকে একটা নদীতে পড়লো, সেখান থেকে সতী রে দক্ষের কন্যা যে সতী, তার যে 6 বোন ছিল তাদের গর্ভে তারা সেই জলকে পান করলো, তাদের মধ্যে গর্ভ থেকে যখন পুত্র হলো, বলে আমাদের তো বিবাহ হয় নাই, অথচ পুত্র হলো সব আলাদা আলাদা খণ্ড করে, ঠিক আছে, তারা নদীতে ফেলে দিল, ফেলে দেওয়াতে সেই সমস্ত শরীরগুলো জুড়ে গিয়ে 6টা মাথায় গেলে একটা শরীর হলো, সেজন্য ওনার নাম হচ্ছে ষড়ানন। আর কার্তিকেয় কীর্তিকা আদি 6 বোনের পুত্র কার্তিকেয়, ঠিক আছে, পার্বতীর কোনো সন্তান নেই, উনি গর্ভে কোনো কাউকে ধারণ করেন নাই, বলে রাধে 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 রাধে। এইবার মহাপ্রভু এ সমস্ত দর্শন স্থান করে বললেন, আমি গেলাম গোদাবরী নদীতে দর্শন করার জন্য, তাহলে কী ছেড়ে আসলাম, কী ছেড়ে আসলাম, এই ভেবে তিনি পুনঃ গোদাবরীতে এলেন, আবার এই পথেই আবার এখানে এলেন, না এই পথে না, পথটা আবার এখান থেকে ঘুরে এরকম ঘুরে এখান চলে গেছেন, এখান থেকে এইভাবে আসার কথা ছিল। তিনি মনে করলেন যে আমি এখানে গিয়েছিলাম এই জায়গাতে, তাহলে কেন কিছু দর্শন করলাম না, কেন কিছু না কিছু তো আছে, আবার এখান থেকে এইভাবে না গিয়ে এখান থেকে আবার ফিরে আসলেন, এখানে এসে পৌঁছালেন। তখন মনে পড়লো, ওহো মহান ভক্ত একজন আছে, কে? জঙ্গলের মধ্যে গাছের তলায় লুকিয়ে থাকলেন। এমন সময়
একজন রাজা তার সমস্ত সহচর গণকে নিয়ে এসে নদীতে স্নান করলেন। স্নান করার পরে প্রণাম প্রণাম করে রাজকার্য সমাপন করে তাদেরকে পাঠিয়ে দিলে, তোমাদের কাজ শেষ, আমার রাজকার্য সকাল ছটার দিকে এই আমার ডিউটি, তোমরা যাও, ডিউটির পরে আমার সময় এটা। মহাপ্রভু সব লুকিয়ে লুকিয়ে দেখছেন, হ্যাঁ, তো সেইখানে বসে মহাপ্রভু লুকিয়ে লুকিয়ে দেখছেন। রামানন্দ রায়, তিনি রাজার কর্মচারী, প্রতাপ রুদ্রের কর্মচারী ছিলেন, তিনি এখানকার এরিয়াতে রাজকার্য সম্পাদন করতেন। তিনি রাজকার্য সম্পাদন করে সব রক্ষীগণকে পাঠিয়ে দিলেন, পালকি পালকি নিয়ে ওরা চলে গেলো, বলে সকাল ছটায় আবার তোমরা আসবে, নিয়ে যাবে। রাজকার্য সময় রাজকার্য করতেন, আর অন্য সময় গোদাবরীতে স্নান করে তিনি এখানে বসে তিলকান্নি করার পরে হরিনাম জপ করতেন, সারা রাত হরিনাম জপ করতেন। মহাপ্রভু 3 দিন ধরে এই দেখলেন, ততদিন পর্যন্ত মহাপ্রভু কিন্তু লুকিয়ে হয়েছেন, বলছেন না। 3 দিন পরে মহাপ্রভু দেখলেন যে আমার তো সময় নাই, আমাকে আবার পুরীতে যেতে হবে, ওখানে রথযাত্রার সময় আসছে। তখন কী করলেন রামানন্দ রায়, এই যে জপ করতে করতে রাধাকৃষ্ণের ধ্যান করতেন, হঠাৎ করে রাধাকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেল, হৃদয়ের মধ্যে চৈতন্য মহাপ্রভু রূপ এসে গেল। কী আগে দেখলাম, মনে হচ্ছে আমার ভজনে কিছু ভুল আছে, চোখ খুললেন, আবার ধ্যান লাগালেন, আবার রাধাকৃষ্ণ আসছে, উড়ে গিয়ে সঙ্গে সঙ্গে আবার গৌরাঙ্গ মহাপ্রভু আসছে। এরকম করে বলে এই পুরুষ কে, চিনি না জানি না কিছু না, এই পুরুষটা হৃদয়ের মধ্যে এই চিত্রটা আসছে কেন? আমাদের জীবনে এরকম মাঝে মাঝে হয় না, চিনি না জানি হঠাৎ করে স্বপ্নে এসে গেলো, কিরে বাবা কিছু জানি না, কোন লোকের মুখ দেখলাম রে বাবা জানি না, এরকম হয়ে যায়। তো এরকম দেখতে দেখতে তিনি বারবার দেখার পরে বিতরিত হয়ে গেল, তিনি চারিদিকে ভুল, কী ব্যাপারটা, কেউ কি আছে, কেউ কি আমার ভোজনে বিঘ্ন করছে, কোনো তান্ত্রিক আছে না কোনো জ্যোতিষ আছে, কেউ কে আমার ভোজনে বিঘ্ন করতেছে? ঘুরে দেখলেন জ্যোতির্ময় পুরুষ গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখতে গেলেন চতুর্থ দিন। দেখার পরে ওনাকে দেখতেন আর চোখ বন্ধ করে বলে এই রূপটা তো দেখেছিলাম, এই রূপ সাষ্টাঙ্গ দণ্ডবোধ প্রণাম করে বলেন আপনি কে? দুজন দুজনের আলাপ আলোচনা হলো, মহাপ্রভু বলেন আমি সাধারণ সন্ন্যাসী, প্রণাম করলেন, বলে না আপনি সাধারণ সন্ন্যাসী না, উনি সাষ্টাঙ্গ দণ্ডবোধ প্রণাম করলেন। দেখুন ইনি একজন গৃহস্থ, মহাপ্রভু সন্ন্যাসী হয়েও একজন ভক্তকে প্রণাম করছেন, আর ইনি ভক্ত সন্ন্যাসীকে প্রণাম করছেন, প্রত্যেককেই প্রণাম। শুদ্ধ ভক্ত দেখলে যে প্রণামের বিধান স্বয়ং মহাপ্রভু শিখিয়েছেন, প্রত্যেককে সম্মান প্রদর্শন করা। তারপরে এরকম 8 দিন ধরে সমস্ত রাধাতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব এবং ভজনের চরম সীমার কথা এখানে 8 দিন ধরে আলোচনা হবে এই স্থানে বসে। তারপরে বলেন হে ললিতা, তুমি আর এখানে থেকো না, চলো, আমাদের প্রাণনাথ ওখানে শ্রীমন্দিরে অবস্থান করছেন, সেই প্রাণনাথকে নিয়ে আমরা সুখী থাকব, তাকে দর্শন করব। তো মহাপ্রভু রামানন্দকে বলেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ঠিক মহাপ্রভু পুরীতে গেলেন, রামানন্দ রায় ঠিক 2 মাসের মধ্যে সমস্ত রাজকার্য সম্পাদন করে পুরীতে গিয়ে অবস্থান করলেন। তারপরে এসে গেল রথযাত্রা পরে বলতে দেখে না চাহিয়া কিবা রূপের মাধুরী। আরে ললিতা দেখ দেখ কত সুন্দর জগন্নাথের রূপ, দেখে না চাহিয়া কিবা রূপের মাধুরী, চাঁদ মুখ দেখি হয় আপনা পাশরী, দেখো চাঁদ মুখ দেখি সবে আপনা পাশরী, দেখো আমাদের সেই প্রাণনাথ শ্যামসুন্দরের মুখমণ্ডল দর্শন করলেই নিজের দেহস্মৃতিটাই বিস্মৃত হয়ে যাবে, কিছু মনে থাকছে না। সেই জন্য হয় লড়িটা চলো যা, যে কয়দিন আমরা এই শরীর ধারণ করে মর্ত্যমণ্ডল থাকবো সেই কয়দিন আমরা ভজনে থাকবো। তারা সেই রামানন্দ রায় সৌরভ দামোদর আর চৈতন্য মহাপ্রভু গম্ভীরাতে দীর্ঘ 6 বছর তো চারিদিকে পরিক্রমা আদি হলো, আর 12 বছর গম্ভীরা লীলা করলো বলে চৈতন্য মহাপ্রভু কি। সেই জন্য মহাপ্রভুর রায় রামানন্দের মিলনস্থল এই স্থানটি, এই গোদাবরী তট, এইখানে গৌতম ঋষি তপস্যা করেছেন মহান ঋষি, এখানে ভগবান রামচন্দ্রও এসেছেন, অহল্যাকে কৃপা করে সেখানে পাথর থেকে তাকে নারী রূপ তার পূর্বাবস্থাকে ফেলে দিয়েছেন, এবং অহল্যা দেবী বলেছেন দেখো জগতের লোক তুমি অসত্যি হলেও আজ আমি বললাম অহল্যা সত্য। হ্যাঁ, যখন বিবাহতে হত্যাগ্রন্থি হয় যথা বশিষ্ঠস্য অরুন্ধতী যথা রাবণস্য মন্দোদরী
মন্দোদরী কথা বিবাহ করেছিল বশিষ্ঠ অরুন্ধতী, অরুন্ধতী কোন সত্যি, কিন্তু ভগবান তাদেরকে কৃপা করেছেন যথা গৌতম অস্ত্র হল্যা, যুগে যুগে নাম থেকে গেল যে গৌতম ঋষির প্রকৃত পতিব্রতা পত্নী অহল্যা, অহল্যা কোনোদিন ভুল করেন না, এই জন্য সেই তপস্যার স্থানে এসে পৌঁছেছি। এইখানকার ধুলি যদি আমরা মাথায় লাগাই তাহলে আমাদেরও যেন এরকম ভক্তি হয়। বলে গোদাবরী দেবী কি হরি নাম সংকীর্তন কি গোদাবরী খবরই নদী এখান থেকে দূরে পনেরো কিলোমিটার দূরে, এখানে পনেরো ঘন্টা লাগবে ট্রেনে ভদ্রাচল। কালকে সকালে আমরা গোদাবরীতে স্নান করতে আসবো, এখানে পূজা হবে, আত্মীয়াদি হবে, আত্মীয় গোদাবরীতে জল নিয়ে সকালে সাড়ে সাতটা আটটা দিকে আসবে, সূর্য বেরোলে তখন সবাই আসবে, বেশি ঘরে আসবে, ঠিক আছে। বলে রাধে রাধে।